আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একদম বর্তমান সময়ের নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেটা নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফ্রিজ আছে এখানে। আমরা আজকে আপনাদেরকে ফ্রিজগুলো দেখাবো। এই গরমে কিন্তু ফ্রিজগুলো আপনাদের অনেক বেশি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যেই শোরুমের ফ্রিজগুলো দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়ার আবুল হোটেলে। এছাড়াও যারা চিনতে হ্যাসেল মনে করতেছেন, আমাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলস লোকেশনটা দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ট্র্যাক করে চলে আসতে পারবেন। তো আজকে আমরা এখানে যে ফ্রিজগুলো আছে অ্যাভেলেবল সেগুলোর স্যাম্পল এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রাইসগুলো সম্পর্কে ডিটেল জানানোর চেষ্টা করব। সাথে কিন্তু অনার রায়হান ভাই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রায়হান ভাই? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তো রায়হান ভাই আপনার শোরুমে চলে আসলাম ভাই। যারা সরাসরি রায়হান ইলেকট্রনিক্স ভিজিট করবে ভাই কিভাবে আসবে? যারা সরাসরি মালিবাগ চৌধুরীপাড়া চলে আসবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল আসবেন। আবুল হোটেলের ঠিক বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স, ওয়ালটন লেখা, নিচে লেখা রায়হান ইলেকট্রনিক্স, ব্রিজের ঠিক নিচে, ফুটওভার ব্রিজটার একদম নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রায়হান ইলেকট্রনিক। আমি কিন্তু ভিডিওতে লোকেশনটা দিয়ে দিব। তো ভাই, আজকে দেখতে পাচ্ছি অনেক ফ্রিজের কালেকশন আছে, আমরা কিন্তু সেখান থেকে দেখানোর চেষ্টা করব। সব ধরনের ফ্রিজ তো আপনার এখানে अवेलेबल আছে। আমাদের এখানে মোটামুটি সব ধরনের ডিজিটাল ডিসপ্লে বলেন, নন ফস্ট ফস্ট সব ধরনের ফ্রিজ, ডাবল ডোর, সিঙ্গেল ডোর সব ধরনের ফ্রিজ পাবেন। ডিপ ফ্রিজও পেয়ে যাবেন। আচ্ছা, সব ফ্রিজে 20% ডিসকাউন্টও পাবেন এবং সাথে কিন্তু হোম ডেলিভারি যে কোনো জায়গায় নিতে পারবেন। যে কোনো জায়গা, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি। ভাই 64 জেলায় তো আপনারা এগুলো দিয়ে থাকেন কুরিয়ারের মাধ্যমে। যারা আগে পেমেন্ট করবে তাদেরকে ঢাকা বাইরে দেব। আচ্ছা, ঢাকার ভিতরে ক্যাশে নিতে পারবেন। ফার্স্ট, নন ফার্স্ট এবং স্মার্ট, ডাবল ডোর, সিঙ্গেল ডোর আপনারা যেভাবে চাচ্ছেন কাস্টমাইজ যে আপনাদের প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই আমরা একটু শুরু করি প্রথম থেকে। তো আমরা এই পাঁচটা থেকে শুরু করি প্রথমে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এখানে ডাবল ডোরের একটা ফ্রিজ আছে ভাই। এটা স্মার্ট ডাবল ডোর স্মার্ট ফ্রিজ, স্মার্ট টাচ কন্ট্রোল সিস্টেম। আচ্ছা, ডাবল ডোরের ওয়ালটনের 4টা মডেল হয় আমাদের কাছে। আপাতত এই মুহূর্তে 3টা স্মার্ট মডেল আছে। এক পাশটা হচ্ছে ডিপ। আমরা এটাও 20% পেয়ে যাব না ভাই? এটা তো 20% পাবেন, প্রতিটাতে আপ টু 20% পাবেন। আপ টু দ্যাট মিন আমি 20% কিছুটা বেশি দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপ টু 20% থাকবে। আপ টু 20% থাকবে। তারপরে আমরা এক এক করে একটু এটা 5F3 মডেল। এটার ভিতরে আরেকটা হবে ডিসপ্লে ছাড়া, আরেকটা হবে 6A9। টোটাল 3টা মডেল আছে, আরেকটা আছে ডিসপ্লেটা ভিতরে। টোটাল যে 3টা মডেল হয়, 3টা মডেলই আমাদের কাছে আছে। 3টা মডেলই 20% ডিসকাউন্ট পাবেন। আর ঢাকার ভিতর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস হচ্ছে 96,990 টাকা। আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে 77,600 টাকা। 77,600 টাকা। ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, এবং প্রতিটা কিন্তু ইনভার্টার টেকনোলজি উইথ ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে দেয়া আছে। আচ্ছা, এগুলো কিন্তু একটা জিনিস আমি বলে দিই বারবার, যদি শোরুম ভিজিট করেন, শোরুমে আসেন, দেন কথা বলে কিছুটা ডিসকাস করে অবশ্যই আমি কিছু অনার করব। এগুলো সব বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং এগুলো কিন্তু কারেন্ট বিল একেবারেই কম আসবে। আপনারা কিন্তু চাইলে এগুলো পারচেজ করতে পারেন। ভাই এই যে মেটাল বডিতে একটা দেখতে পাচ্ছি একদম আপনার একদম লেভেল, এটা মেটাল বডি লেভেল। এটা নন ফ্রস্টেড ফ্রিজ। এটা হচ্ছে 555 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাবো স্পেসগুলো। ওয়াও, হিউজ পরিমাণ স্পেস থাকবে ভিতরে। যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু এই ধরনের ফ্রিজগুলো নিতে পারেন। আলোচনা সাপেক্ষে এসে ভাই কিছুটা ডিসকাউন্ট কিন্তু বেশি পেতেই পারে তারা, যারা আমার ভিউয়ার্স আছে। এটা ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্ট 4 বছর, সার্ভিস 5 বছর, ইস অল ওভার বাংলাদেশ। এটার লিটার হচ্ছে 555/486 লিটারের ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 71,490 টাকা। 14,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 57,200 টাকায় নিতে পারবেন। 57,200 টাকা পড়বে এটার প্রাইস আফটার ডিসকাউন্ট। তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই, তারপর এটা হচ্ছে 5A2 মডেল। এটা 5A2 মডেল। এটা প্রাইস হচ্ছে আপনার 67,490 টাকা। 13,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,000 টাকা। লিটার হচ্ছে 512। এটার ডিজাইনটা কি নতুন আসছে কিনা ভাই? এটার উপর ডিজাইনটা দেখলাম ভিন্ন, উপরের ডিজাইনের নতুন। আর এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ চলে আসছে কিন্তু আমাদের কাছে। ডিজিটাল ডিসপ্লে একটু দেখায় দিই আমরা ভাই। এই হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটার ভিতরে 4টা সাইজ আছে কিন্তু আমাদের কাছে। হ্যাঁ, এটা 4টা সাইজ আছে। 4টা সাইজে কিন্তু এরকম মিরর গ্লাসের মতন। 348 লিটার হবে, 348, 365 লিটার, 380 লিটার, 307 লিটার। প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা স্মার্ট কন্ট্রোল। উপরে ডিপ থাকবে এবং নিচে থাকবে হচ্ছে নরমাল, প্লাস হচ্ছে ভেজিটেবল ডোটা থাকবে। এই ভিতরটা দেখে, এটার এই প্যানেল সিস্টেমটা দেখেন, স্মার্ট কন্ট্রোল। এই যে স্মার্ট কন্ট্রোল লেখা আছে, প্রতিটা টাচ সিস্টেম। এবং এগুলা কিন্তু আমরা অনলাইনে 15% ডিসকাউন্ট দিচ্ছি। শোরুমে আসলে অবশ্যই একটু বাড়িয়ে দিবেন না ভাই? চারটা 5টা মডেল আছে। একটা মডেল আছে এবং এটার পরেরটা হচ্ছে 3X7। এটা লিটারটা দেখা যায়। এটা লিটারটা হচ্ছে 282 লিটার। 282 লিটার, 282/265। আচ্ছা। আর এটার দামটা বলে দেই, 45,190 টাকা। 45,190। হ্যাঁ, 45,190 টাকা। 15% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে 38,400 টাকা। এরপরে বলছে শোরুমে আসলে
আমি ডিসকাউন্ট একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। 38000 কত টাকা বলেন ভাই? 38500 টাকার মতো, 400 টাকার মতো আসে। এটা আরেকটা মডেল দেখতে পাচ্ছি এখানে ভাই। এটা টোটাল 5টা মডেল আমার কাছে আছে, টোটাল অল এটা এই ডিজিটাল ভিতরে 5টা মডেল পাবেন। এই এখন সেকেন্ড মডেলটা দেখেন, আরেকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ। 307 লিটার, এটাও কিন্তু ডিজিটাল স্মার্ট কন্ট্রোল সিস্টেম করা, দেখেন এটাও ডিজিটাল স্মার্ট কন্ট্রোল। 307 এর ডিপটাও বড়, নরমালটাও কিন্তু বড়। আর এটার থেকে যেটা সবচেয়ে বড়, এটার ভিতরে আরেকটা সাইজ যেটা হবে সেটা হবে 3A2 মডেল। 3A2 মডেল, 3A2 মডেল, 3A2টাও কালোই হবে, সাইজটাও ভিতরে সেম এরকম, হ্যাঁ এই সেম সাইজের হবে। এটা হলো 3A2, এটাও কিন্তু ডিজিটাল কন্ট্রোল সিস্টেম ফ্রিজ। আর আরেকটা ফ্রিজ আমি আপনাকে দেখাই, 380 লিটারের 3F5 যেটা হবে 380, এই যে 3F5, এটাও ডিজিটাল কন্ট্রোল করা। এই প্রত্যেকটা ফ্রিজারের কিন্তু ডিজিটাল কন্ট্রোল সিস্টেম এবং ভিতরে এই ডিজিটাল প্যানেলটা থাকবে প্রত্যেকটাই কিন্তু এরকমই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এরকম টাচ প্যানেল পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু মোটামুটি 15% ডিসকাউন্ট পাচ্ছেন, আপ টু 15 থেকে 20%-এর ভিতরে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মডেলের। তো আমরা হচ্ছে কি ইনফরমেশনগুলো আপনাদেরকে যথাযথ দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়াও যদি ইনফরমেশন গ্যাপ থাকে আপনারা কিন্তু ফোনের মাধ্যমে বাকি ইনফরমেশনগুলো জানতে পারবেন। তাছাড়া যারা আশেপাশে আছেন বা শপে আসা পসিবল, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে ভিজিট করে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ছোট ফ্রিজ কিনবেন, যারা একটু কম বাজারে ছোট নিতে চান, এইখানে কিন্তু ছোট ফ্রিজ আছে 1D4। এটা মডেল হচ্ছে কি, এটা হলো 9 সিফটি, এটাকে বলে 1D4, এই যে এখানে লেখা আছে মডেলটা, হ্যাঁ 157 লিটার। আচ্ছা, এটা যে একদম ছোট ফ্যামিলি যাদের আছে তারা কিন্তু ব্যবহার করতে পারবে, দুইজন তিনজন। এটা প্রাইস হচ্ছে 28990 টাকা, 5800 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার দাম আসবে 23200 টাকা। 23200 টাকা না, ছোট মডেল, একদম ছোট মডেল, কম বাজেটের উপরে। দেখেন এটা 9 সিফটি, এটা হচ্ছে ছোট আরেকটা, সেটা আমি দেখাবো। এটা 144 এটা থেকে ছোট আছে, এটা থেকে ছোট আছে। এই পাশে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মডেল, প্রত্যেকটা কিন্তু গ্লাস ডোর এবং ইভেন অনেক সুন্দর সুন্দর 3D প্রিন্টগুলো করা থাকবে। অর্ধেক আর অর্ধেক, এটা 50% উপরে 50% নিচে। হ্যাঁ, এটা 50-50 হবে। এই দেখেন, ওয়াও, এটা প্রাইস কত পড়বে? একটা ডিসকাউন্টের কত পড়বে এটা? এইটা লিটার হচ্ছে 176 বা 163, অনেকে 163 লিটারই বলে। এটা মডেল হচ্ছে 1F3। এইটা আপনার 32990 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে 26400 টাকা। এরপরে বলছি শোরুমে আসলে আমি আরেকটু কিছু অনার করব। তারপর এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আপনার এটা 3H6 মডেল। এই যে এখানে লেখা আছে 3H6, লিটার হচ্ছে আপনার 386 লিটার বা 328 লিটার। এটা নন ফ্রস্টেড ফ্রিজ, এটাও কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আবার আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, হ্যাঁ ফ্রি হোম ডেলিভারি থাকবে। এটা কিন্তু ইনভার্টার হবে, হোম ডেলিভারি দিচ্ছি, এর সাথে বাসা পর্যন্ত পৌঁছে দেব ফ্রিতে, 20% ডিসকাউন্ট, হোম ডেলিভারি ফ্রি। তো এটার প্রাইসটা হচ্ছে 61490 টাকা, 12300 টাকা ডিসকাউন্ট দিব, সাথে হোম ডেলিভারি ফ্রি দিব। সবকিছু দিয়েছি, এটা পাবেন হচ্ছে 49200 টাকায় মাত্র নিতে পারবেন, 49200 টাকা মাত্র। আর এটার পরে হচ্ছে আরেকটা সাইজ থাকে 348 লিটারের, 348 লিটার 3D8। একই মডেলের যদি ব্ল্যাক চান যে ডিজিটাল ডিসপ্লে সবেট নেবেন তাও আছে, এটা ছাড়া অন্য অন্য এবং প্রিন্ট চাইলে প্রিন্টেরও দেওয়া যাবে, প্রিন্টে নিলে প্রিন্টেও আছে। এটার প্রাইস হচ্ছে 50190 টাকা, 10000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40200 টাকা। 40200 টাকা। আচ্ছা, তো ঈদ তো সামনে চলে আসে রাহান ভাই, ঈদ উপলক্ষে কি আপনাদের কি ডিসকাউন্ট এই যে বাড়াইছেন আপনারা, যে শোরুমে যদি আসেন তাহলে ঈদ উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট বাড়ায় দেওয়া যাবে, তাই না? তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 3A2 মডেল, এটা হচ্ছে 3A2 312/290 লিটার। আচ্ছা, 3A2 খুব ফেমাস একটা মডেল, 50-50 প্রত্যেকটা চলমান একটা মডেল আর কি। এটার প্রাইস হচ্ছে 46990 টাকা। তারপর ডিসকাউন্ট দিয়ে কত আসে আমি বলে দিচ্ছি। এটা ডিপে 3টা তাক পাবেন, হ্যাঁ নরমালও 3টা তাক পাবেন। আচ্ছা, এটা আপনার ডিসকাউন্ট কত পড়বে প্রাইস ভাই? এটা 46990 টাকা, 9400 টাকা ডিসকাউন্টে 37600 টাকা। এরপর বলছি ঈদ উপলক্ষে যারা আসবে তাদেরকে আরো কিছু অনার করা হবে। এটার পরে সাইজ হচ্ছে 2N5, 316 লিটারের বাই 295 লিটারের ফ্রিজ, 5 স্টার রেটিং প্রোডাক্ট। এটাও খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এলিগেন্স ডিজাইন বলে এটাকে। এগুলো সব এ গ্রেড না? এই গ্রেডের কথা কেন বলেন? বি গ্রেড প্রোডাক্ট আমরা বিক্রি করি না। বি গ্রেড প্রোডাক্টের হিসাবটা আলাদা, ওটা ওয়াকশন গ্রেড। বি গ্রেড বলতে কিছু না, ওয়াকশন গ্রেড ফ্রিজ থাকবে, যে ম্যানুফ্যাকচার ডেট থাকবে 6 মাস আগে, প্রোডাকশন ডেট 6 মাস আগে থাকবে, তারপরে বিক্রি হয়েছে, ডিস্টার্ব হয়েছে, ভিতরে গন্ধ থাকবে, পুরান ফ্রিজ তো ভাই পুরান ফ্রিজ। আচ্ছা, আর এগুলো সব কিন্তু 5 স্টার রেটিং করা আছে, দেখেন এই যে প্রত্যেকটা কিন্তু 5 স্টার রেটিং করা থাকবে, যতগুলো ফ্রিজ দেখাইছি প্রত্যেকটা 5 স্টার রেটিং করা। এখন এ গ্রেডের প্রোডাক্ট আমরা প্রফিট কম করি বিধায় যদি কেউ বি গ্রেড প্রোডাক্ট বলে থাকে অন্যান্য দোকানদাররা, তাহলে ওনাদেরকে বলবেন যে আপনারা একটু কম দামে আমাদেরকে বি গ্রেড প্রোডাক্ট দেন। বলবেন যে আমরা বি গ্রেড প্রোডাক্ট বিক্রি করি না, ওনারা বি গ্রেড প্রোডাক্ট বিক্রি করে, কারণ আমরা কম দামে সেল করি, লাভটা একটু কম করি। আচ্ছা, প্রফিট কম করে দেখে এই সমস্ত কথা বিভ্রান্ত হবেন না। আপনি বি গ্রেডের প্রোডাক্টে ওয়ারেন্টি দিবে 5 বছর, 2 বছর,
3 আপনার বছর রেগুলার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম? অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড, সারা বাংলাদেশের যে ওয়ারেন্টি কার্ড সেই ওয়ারেন্টি কার্ডই। আচ্ছা, ওয়ালটনের যে মেইন ওয়ারেন্টি সেটা থাকবে কম্প্রেসার 12 বছর, স্পেয়ার 4 বছর, সার্ভিস 5 বছর। 5 বছর। যে দোকানদার বলবে বি গ্রেড বা কোনো বড় ওয়ালটনের শোরুম যদি বি গ্রেড বলে, আমাদের ওয়ারেন্টি কার্ডটা নিয়ে উনাকে দেখাবেন। যদি বলে বি গ্রেড, তাহলে উনাকে 1 লাখ টাকা, আপনাকে 1 লাখ টাকা দিয়ে দিব। আচ্ছা, 2 লাখ টাকা দিয়ে দিবেন দুজনের? হ্যাঁ, দুজনে 2 লাখ টাকা দিয়ে দিব। আর যারা বড় ফ্রিজ কিনতে চান, ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ ফ্রস্ট ফ্রিজের ভিতরে হচ্ছে সবচেয়ে বড়, হচ্ছে এটা ফেমাস, এবং ফ্রস্ট সবচেয়ে বড় 380 লিটার বাই 365 লিটার। এটার প্রাইস হচ্ছে 51,190 টাকা, 10,200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 41,000। 41,000 টাকা। হ্যাঁ, এবং সাথে কিন্তু আমাদের আশেপাশে যারা নেবেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। নাকি বাসার উপর পর্যন্ত না নিচ পর্যন্ত? নিচতলা পর্যন্ত ফ্রি দেয়, উপর পর্যন্ত ভ্যান ড্রাইভার গেলে তাকে কিছু বক্সিস দিলে উপর অনেকে হচ্ছে কি মানে ক্লিয়ার করে দেয়। না, আমাদের হোম ডেলিভারি ফ্রি পাবেন, বাট কি ভ্যান ড্রাইভার গেলে কিছু বক্সিস চাইতে পারে, সেটা আপনাকে দিবেন, উপরে উঠিয়ে দিবে। তারপর যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে 3F5 এর আরেকটা মডেল, এটা 3F5 GDEL মডেল বলে, আলট্রা এনার্জি সেভার। আলট্রা এনার্জি সেভার সিস্টেম। এটা ভিতরে দেখেন ডিপটা বড়, নরমালটা বড়, কিন্তু অনেক বেশি স্পেস থাকবে এবং নিচেও কিন্তু নরমালি অনেক বেশি স্পেস থাকবে। ভাই এটার আফটার ডিসকাউন্ট প্রাইসটা কত? এটা হচ্ছে আপনার 51,990 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস 51,000 ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনি 41,000 টাকা, সাথে আবার হোম ডেলিভারি ফ্রি পাবেন। হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকবে। প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে আছে, প্রত্যেকটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি ছোট থেকে বড় সব ধরনের মডেল কিন্তু পাবেন, ফার্স্ট নন ফার্স্ট সবই পাবেন। ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট দিচ্ছে, আর কিছু কিছু মডেলের ক্ষেত্রে হোম ডেলিভারি ফ্রি পাবেন। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কম বাজারের নিচে চান 2B3 12 সিফটি ফ্রিজ। হ্যাঁ, 2B3 12 সিফটি ফ্রিজ। এটার বিশেষত্ব কি জানেন? ডিপে লাইট আছে এটা। ও, এটা ডিপেও লাইট থাকবে না? ডিপের উপরে সাইডে লাইট থাকবে, আনকমন। এটা 2B3, এটা 12 সিফটি বলে অনেকে, লিটারে হচ্ছে 200। এটার ভিতরে একটা আলাদা একটা জিনিস দেখতে পাচ্ছি, যে বাইরে থেকে যে ঠান্ডাটা আসে, যে এখানে কিন্তু দেওয়া আছে, ডোরে ঠান্ডা ধরে রাখবে, আর্টেক কুলিং বলে, আর্টেক কুলিং যেটা আছে। হ্যাঁ, তো এটা আপনার প্রাইস হচ্ছে 37,790 টাকা, 7,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,300 টাকা আসলে আর কিছু অনার করা হবে। 30,300 টাকা আপনার এখানে প্রাইস ডিসকাউন্ট। তারপরে আমরা এটার পরে সাইজ ছোট বললাম, ছোট এটা সবচেয়ে ছোট, একদম ছোট 8 সিফটি সবচেয়ে ছোটটা আর কি, 132 লিটারের ফ্রিজ বলে, 132 লিটার। এটার প্রাইস হচ্ছে আপনি ডিসকাউন্ট দিয়ে 27,690 টাকা দাম। 27,990। 27,690 টাকা এমআরপি প্রাইস, ডিসকাউন্ট দেওয়া যায় 22,200। 22,200 একদম আপনার শপের যারা সরাসরি শোরুমে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট পাবেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে। আর এটা কিন্তু স্মার্ট একটা ফ্রিজ, বাট স্মার্ট কন্ট্রোল সিস্টেম নাই, স্মার্ট কন্ট্রোল সিস্টেম ছাড়া, বাট এটা স্মার্ট ফ্রিজ। এটা লিটার হচ্ছে 244 লিটার। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 40,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 20% ডিসকাউন্ট দিয়ে 32,600 টাকা। 32,600। এরপরে যারা মালিবাগ চৌধুরীপাড়া চলে আসবেন, আবুল হোটেলের বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্সে আসলে ডিসকাউন্টটা সামান্য আলাদা হাই ডিসকাউন্ট থেকে যাবে। হাই ডিসকাউন্ট অনেক সুন্দর প্রিন্টার দেখতে পাচ্ছি একদম। এটা সুন্দর প্রিন্ট। এটা আপনি বলে দিন, এটা পরে সাইজ হচ্ছে, এটা 11 সিফটি ফ্রিজ 2A3 মডেল। এটা মডেল হচ্ছে 2A3, এই মডেলটা 2A3 213 বাই 176 লিটার। এটার প্রাইস কিন্তু অনেক কম, ছোট অল্প টাকার ভিতরে বড় ফ্রিজ। হ্যাঁ, এটার প্রাইস কেমন ভাই? এটা ডিসকাউন্টে মাত্র 27,600 টাকা। 27,600। এরপর যদি আমি আরেকটু বাড়ায় দিই তাহলে তো মনে করেন ডিসকাউন্ট আরো বেড়ে গেল। ওয়াও, দেখেন এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্রিজ এবং প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে আছে। এই যে গ্যারান্টি কার্ড, অফিসিয়াল গ্যারান্টি কার্ডগুলো পরে বললেন না, বি গ্রেডের প্রোডাক্টটা কখন এরকম অফিসিয়াল গ্যারান্টি কার্ড, সিরিয়াল নাম্বার, নতুন বই দেখেন। হ্যাঁ, 12 বছর কম্প্রেসার, স্পেয়ার 4 বছর, ডোর 3 বছর, 5 বছর সার্ভিস, 5 বছর। কেউ প্রমাণ করতে পারলে 2 লাখ টাকা পুরস্কার দেবে। যে দোকানদার বলে দিচ্ছে আপনাকে, ওনাকে দিবে আপনাকে 1 লাখ টাকা, আর যে কাস্টমার আসবে ওনাকে দিবে 1 লাখ টাকা। দুজনকে 2 লাখ টাকা দিয়ে দিবেন। দুজনকে 2 লাখ টাকা। অনেক সুন্দর একটা সুযোগ আপনারা এসে প্রমাণ দোকানে যত ফ্রিজ আছে সব ফ্রিজ তাকে গিফট করে দিবে, সব ফ্রিজ দিয়ে দিবেন। আর এটার চেয়ে বড় যে 2EO, এটা হচ্ছে 255 লিটার একটা ফ্রিজ। এটা ডিজিটাল কিন্তু দেখেন। আচ্ছা, এটা ডিজিটাল হবে। এটাও কিন্তু ডিজিটাল প্যানেল সিস্টেম করা। এটা সাইডে পড়ে গেছে, খুলে দেখাতে পাচ্ছি না আমি। এটা কি অ্যালুমিনিয়াম বডিতে হবে না ভাই? এটা অ্যালুমিনিয়াম বডিতে, এটা গ্লাস ডোরই কিন্তু গ্লাস সিস্টেম আর কি। হ্যাঁ, এটাও তো কিন্তু আপনি 20% ডিসকাউন্টের কিছুটা বেশি পাবেন, এবং প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আসলে পাবেন। 3B0, এই দেখেন লেটেস্ট একটা মডেল 3B0, খুব পপুলার মডেল, 320 লিটারের ফ্রিজ। আসলে আপনার ভিডিওটা যারা আমি বলবো মনোযোগ দিয়ে পুরো ভিডিও না দেখবে তারা ভুল করবে। ফ্রিজ কেনার ইচ্ছা থাকলে এই ভিডিও আমি আপনার ভিডিওতে যেই ডিসকাউন্ট, যেই অফারটা দিলাম, এটা কিন্তু সব জায়গাতে দেইনি। আমিও কোনো ভিডিওতে এত ডিটেইলস কোনো ফ্রিজ বা সম্পর্কে এত কিছু জিজ্ঞাসা করিনি কখনো, এত ডিটেইলস জানি না। ডিপটা বিশাল বড়, ডিপে 3টা তাক, নিচেও 3-4টা তাক, এবং এখানে বড় ড্রিঙ্কস রাখার জন্য বড় জায়গাও আছে কিন্তু। হ্যাঁ, এটাও কিন্তু আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে, এবং এটা প্রাইস হচ্ছে 48,490 টাকা, 9,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,800 টাকা।
তো আমার দর্শকদের বলবো যারা ফ্রিজ কিনবেন চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালোভাবে ডিটেলস দেখবেন, দেখার পরে তারপর আপনারা ডিসিশন নেবেন যে কোথা থেকে আপনারা ফ্রিজটা সংগ্রহ করবেন। আপনারা কিন্তু একবার রায়হান ইলেকট্রিকে আসতে পারেন, এসে দেখতে পারেন, আপনারা এসে তারপরে আপনার পছন্দ মতো ফ্রিজটা কিন্তু পারচেজ করতে পারেন। তো রায়হান ভাই আমরা চেষ্টা করলাম আপনার এখানে যে অ্যাভেলেবল যেগুলো আছে, এছাড়া তো আপনারা আরো আউটে আছে, এছাড়া আমাদের যেমন ডিপ ফ্রিজ আছে, এখানে আসেন। তো এখানে যেগুলো দেখাইছি সেগুলো তো ফ্রিজে 4-5টা মডেল ডিপ ফ্রিজ আছে। এটা কত লিটার আছে ভাই? এটা 205 লিটার না? এটা 35,490 টাকা দাম। এটা আফটার ডিসকাউন্টে আসবে 28,400 টাকা। আসলে তো আমরা আরো বেশি ডিসকাউন্ট, এটা হিডেন ডিসকাউন্ট বলা যাবে না, আচ্ছা ওটা সামান্য কিছু বাড়ায় দেব। তো এছাড়াও যদি কোনো কাস্টমারের কোনো মডেল বা কোনো কালার পছন্দ থাকে, আমাদের কাছে আগে আসতে হবে, আমাদের শোরুম ভিজিট করতে হবে, ফোনে বেশি কথা না বলে শোরুমে আসতে হবে। শোরুমে এসে ভাই এত মডেল নাম্বারটা লাগবে, এত টাকা দাম আছে, আমাকে আরো কিছু অনার করা যায় কিনা, কিছু সম্মান করে সামান্য কিছু কমায় দেওয়া যায় কিনা, আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার জন্য। তো দর্শক আপনারা কিন্তু সরাসরি রায়হান ভাইয়ের সাথে এসে আলাপ করলে কিন্তু আপনারা হাইড্রেটেড ডিসকাউন্ট যেটা আছে আপনাদের যতটুকু সম্ভব যতটুকু দেওয়ার কিন্তু তারা চেষ্টা করবে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। আমাদের লোকেশনটা কিন্তু খুবই ইজি। হ্যাঁ আরেকবার বলি, আলিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল আসবেন, ঠিক আবুল হোটেলের বিপরীতে ফুট ওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স। আবুল হোটেলের বিপরীতে ফুট ওভার ব্রিজের নিচে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে রায়হান ইলেকট্রনিক্স। আচ্ছা তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিতে হচ্ছে, আল্লাহ হাফেজ।